এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল টু আ নিউ ব্লগ। আমি সোনাই টুইন্স মম ওয়ার্ল্ডে তোমাদেরকে স্বাগত। আজ আমি এখান থেকেই আমার ব্লগটা স্টার্ট করতে যাচ্ছি। প্রথমেই আমি তোমাদের সরি বলে নিচ্ছি, কারণ অনেক দিন আমি আমার ব্লগ দিতে পারিনি, কারণ আমি একটু ব্যস্তর মধ্যে ছিলাম, ব্লগটা শ্যুট করতে পারিনি। তো আজকে আমি যাচ্ছি এয়ারক্রাফট মিউজিয়াম, যেটা কলকাতাতে, তোমরা তো সকলেই জানো সেটা। তো সেইখানে, তো সেই জন্যই আমি আবার আমার ব্লগটা আজ আফটারনুন টাইম থেকে স্টার্ট করছি। তো এসা আনা এখন শুয়ে পড়েছে, আমি অলমোস্ট এই ড্রেসটা পরে রেডি হয়েই গেছি। তোমাদেরকে ব্লগে ধীরে ধীরে দেখাবো। এটা একটা ইয়েলো কালারের ফ্রক কাটিং ড্রেস, আর এখনও আমি পুরো রেডি হতে পারিনি। এই সময় ব্লগটা আমি স্টার্ট করলাম। তো ধীরে ধীরে আমি যখন যাব, তবে আজকে ওয়েদার খুব একটা ভালো নেই বাইরে, হতেও পারে বৃষ্টির জন্য যদি ক্যান্সেল হয় তাহলে আমি তোমাদের এই মুহূর্তে বলতে পারছি না। তবে যাওয়ার প্রচণ্ড প্ল্যান আছে, ইচ্ছা আছে এয়ারক্রাফট মিউজিয়ামে যাব। তো যতটা পারবো তোমাদেরকে দেখাবো। আর আজকে আমার সাথে যাচ্ছে এশা এনা এবং আমার বাবা মা। তো প্রথমেই বলে দিই, আমি জানি না কতটা আমার বাবা মাকে দেখাতে পারবো, কারণ ওরা তো অতটা ক্যামেরা ফ্রেন্ডলি নয়। তবে সে নিশ্চয়ই সন্তুকে দেখাবো, এটা শিওর। তো চলো দেখতে থাকো। ব্লগটা যদি ভালো লাগে তাহলে কারোর সাথে শেয়ার করো আর একটা লাইক করে দিও, আর যদি খারাপ লাগে তাহলে অবভিয়াসলি ডিসলাইকও করে দিও। এখন এরপরে আমি যাবো এশা আনার জন্য খাবার বানাতে। খাবার বানাবো, খাবার নিয়ে যাব, ওদেরকে ওঠাবো, রেডি করবো, যেতে যেতে মোটামুটি 10-15 মিনিটের টাইম তো লেগেই যাবে। তো চলো, এখান থেকে আমি শুরু করলাম। এরপর ধীরে ধীরে ব্লগটা দেখতে থাকো এবং আমার সাথে এয়ারক্রাফট মিউজিয়ামটাও তোমরাও একটু দেখে নাও। তোমরা তো অনেকেই জানো এটা কলকাতাতে, আমার বাড়ি থেকে এটা 30 মিনিটস দূরে, ওই চিনার পাখি রাজারহাটের ওই সাইডটা। আমি এক্স্যাক্ট লোকেশনটা এখনও জানি না। যেতে যেতে আমি তোমাদেরকে সব দেখাবো এবং কী আছে না আছে তাই আমি বলবো। তো চলো, আমি এখান থেকে আমার ব্লগটা শুরু করছি। বাই বাই। হাই হাই, চলো দেখতে থাকো। হাই, সে হাই। এনা, সে হাই। হাই মো, সে হাই। I'm gonna lie when I say I moved on. I cry when I hear our favorite song. And I would like just to bury my feelings now. It's an honest try. I guess I'm trying my way to let go, but all I get feels like refolding. And I would like you to marry me, don't let go. Oh, please stay. You're floating like a rainbow, guiding me away. I can't get over you. Can't get over you. I can't get over you. I can't get over you. Can't get over. Please stop pretend you feel nothing at all, when all you say feels like warm loving. I would like to carry you. তো আমরা অলমোস্ট এসেই গেছি এয়ারক্রাফট মিউজিয়ামে। এটা হচ্ছে এয়ারক্রাফট মিউজিয়ামের গেট, আর এই পাশে একটা ছোট জায়গা করেছে যেটাকে টিকিট কাউন্টার। ওখান থেকে টিকিট কেনা হচ্ছে, তো 30 টাকা করে পার হেড টিকিট। আর এর সাথে সাথে আমার বাবা এসাকে এবং আমার মা এনাকে নিয়ে ভেতরে ঢুকছে, আর আমি একটু ছোটো ছোটো করে একটু এদিক ওদিক একটু ভিডিও করে নিচ্ছি। তো চলুন আরেকটা জিনিস দেখাই। এর ভেতরে এন্ট্রি হওয়ার সাথে সাথে এরকম একটা পুরো রোড দেখা যাবে, যার চারপাশে পুরো নিট অ্যান্ড ক্লিন এবং গ্রিনারিতে ভরা, এবং এতে এত সুন্দর সুন্দর ফুল লাগিয়েছে, আর ফুলগুলো হয়েছেও খুব সুন্দর। বোধহয় মাটি পেয়েছে বলে, আমি তো টবে লাগানোর কতই চেষ্টা করি, কোনো দিনই হয়ে ওঠে না। আর এই খুব সুন্দর একটা ফোয়ারা বা ফাউন্টেনও এরা এখানে রেখেছে, যেটা দেখতে খুব সুন্দর লাগছে। তো চারপাশে, আর আমার বাবা মাও একটু নিজেদের মধ্যে গল্প করে করে এগোচ্ছে, আর সন্তু এসা এনাকে নিয়ে সামনের দিকে এগোচ্ছে। তো আমার বাবা মা মানে এটাই বলাবলি করছে যে এত বড় একটা প্লেন, অ্যাকচুয়ালি ওরা সেরকমভাবে কোনোদিন প্লেনে ওঠার সুযোগ ওদের হয়নি। তো এরকম, তারপরেও আবার একটা যুদ্ধ বিমান, যেটা সত্যি কথা বলতে আমিও হয়তো কোনো দিন সেরকমভাবে এত কাছ থেকে কোনো যুদ্ধ বিমানকে দেখিনি। প্লেনে হয়তো আমি 2-3 বার, অনেকবারই উঠেছি, 4-5 বার উঠেছি,
কিন্তু যুদ্ধ বিমানটা অ্যাকচুয়ালি কোনো দিনই সেরকমভাবে দেখিনি। আর এশা আনাও তো প্লেনে কোনো দিন ওঠার এখনও পর্যন্ত এশা আনার সুযোগ হয়নি। তো এই সুযোগে বাবা মাকে একটু দাঁড় করিয়ে দুটো ফটো তুলে নিলাম। ওরা বলছিল যে এশা আনার সাথে তুলবে, কিন্তু এশা আনা এদিক ওদিক এমন দৌড়াদৌড়ি করছে যে ওদের সাথে তুলতে গেলে আপনাকে মোটামুটি কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তো এটাই হচ্ছে এয়ারক্রাফট মিউজিয়াম। এখানে আছে এই যে যুদ্ধ বিমানটা, এই যুদ্ধ বিমানটা ওরা নিয়ে এসে রেখেছিল। এটা হচ্ছে এয়ারক্রাফট মিউজিয়াম, মানে যুদ্ধ বিমানের ওপরে ওঠার এন্ট্রি গেট। তো এখান থেকে কিছুক্ষণই মানে সামনেটুকুনি আমি ভিডিওটা নিতে পারবো, এরপরে আবার ভিডিও করাটা বন্ধ আছে। তো আমি এই ওপরে উঠে চারপাশের আপনাদের যে সুন্দর ভিউটা সেটা একটু দেখিয়ে দিচ্ছি। তো চারপাশের ভিউটা এতটাই মনোরম এবং পরিবেশটা এতটাই সুন্দর, আর বাচ্চারা এত এনজয় করছে এই এয়ারক্রাফট মিউজিয়ামটাতে এসে। আর সুন্দর এরা লাইটটা অন করেছে, এখনও অতটা সন্ধে হয়নি। তো এত সুন্দর লাগছে যে মানে বলার কথা নয়। 30 টাকা দিয়ে এত সুন্দর একটা পাওনা। তারপরে এর ভেতরে এত সুন্দর সুন্দর আপনার যুদ্ধ কেমন করে করে বা যেরকম জিনিসগুলো আমরা তো সচরাচর অতটা জানি না। তো সেই জিনিসগুলো দেখার সুযোগ পেলাম, যেটা সত্যি করেই খুব ভালো লাগছে। আর এই সিসতে একবার ওদেরকে চাপালাম। বাবা ওই রকম ছোটোদের এরকম পার্ক করেছে বলে এই বাচ্চাদেরকে নিয়ে শান্তি, না হলে তো মনে হয় কত না কত কী হয়ে যেত। তো চলুন এই সময় দু একটা ফটো ওদের নিয়ে নিই। আর এই সুন্দর ছোট্ট ছোট্ট খেলনাগুলো করেছে, যেখানে মারাত্মক রকমের ভিড় এবং যেখান থেকে বাচ্চারা মোটামুটি উঠতেই চাইছে না। আর এই সামনের একটা ছোট্ট কিউট বেবিটাকে দেখুন, কি কিউট দেখতে আর এত সুন্দর। আবার ছোটো করে একটা জুটিও বেঁধেছে। তো চলুন এইখানে এশা আনার সাথে ওরাও বসে পড়েছে ওদের নিজেদের জায়গায়, এতে ওরা খুব খুশি। আবার এনাও চাপবে। তার মাঝখানে আমিও আমার ছোটোবেলাটাকে আমার মনে হলো যে আবার যুদ্ধ বিমানে চেপেছি, তাহলে আমিও একটু যুদ্ধ করার প্রস্তুতি নিই করে এটাতে ওঠার একটা প্রবল চেষ্টা করলাম, কিন্তু আমি সফলতা লাভ করতে পারলাম না। আমি নেমে আসি, কারণ এটা সত্যি করেই খুবই কষ্টের। তো এই সময় দু চারটে ফটোও আমরা একটু তুলে নিলাম। তো দেখুন ফটোগুলো যতটা পেরেছি আমি আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এবং বেরোতে বেরোতে আমাদের একটু সন্ধেই হয়ে গেছিলো। তা আপনার ফটো দেখেই মোটামুটি বুঝতে পারবেন। এটা বোধহয় যতদূর সম্ভব 1947 সালে এই বিমানটা প্রথম আকাশে উঠেছিল। তার থেকে বেশি আমার কাছে কোনো নিউজ জানা নেই আমার। তবে আমি আপনাদেরকে একটা হার্টলি রিকোয়েস্ট করতে পারি যে আপনারা যদি পারেন তো একবার এখানে এসে দেখুন। খুব সুন্দর পরিবেশ এবং প্রচুর সুন্দর নিট অ্যান্ড ক্লিন এবং খুব সুন্দর। তো চলুন এই সময় দু চারটে একটু ফটোও তুলে নিই। যুদ্ধ বিমানে দাঁড়িয়ে নিজেকে একটু যোদ্ধা যোদ্ধা মনে হচ্ছিলো। তো এই ফটোটা নেওয়ার পর আমরা ধীরে ধীরে চলে যাব আপনার যে চাইনিজ স্ট্রিটটা করেছে ওইখানে। তো ওটা হচ্ছে ওই এক্সিস মলের যে ইয়েটা আছে ওর পাশে যে চাইনিজ স্ট্রিটটা হচ্ছে ঠিক ওই জায়গাতেই। তো চলুন আমরা অলমোস্ট পৌঁছেই গেছি, রাস্তাতে আর দেখাইনি। তো এই যে চাইনিজ স্ট্রিটটা দেখুন, এখান থেকে জাস্ট একটা এটা হচ্ছে একটা যে ফ্লাইওভার আছে তার নিচেই। এটার অ্যাড্রেসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটা হচ্ছে এক্সিস মলের অপোজিটে যে ফ্লাইওভারটা উঠছে ওই ফ্লাইওভারটার নিচের দিকে এটা। তো লেখা আছে সন্ধ্যা মজলিস। এইটা অ্যাকচুয়ালি পশ্চিমবঙ্গ সরকার থেকে তৈরি করা হয়েছে। তো ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট এটা তৈরি করেছে সুইগি, জোম্যাটো বা যারা অনলাইন ফুড ডেলিভারি, অনলাইন ফ্লিপকার্ট, এদের যে বসে থাকার জন্য একটা যে জায়গা সেই হিসাবে এরা এটাকে তৈরি করেছে। এছাড়াও এখানে একটা স্টেজও আছে, যেখানে ফ্রিতে আপনি যে নাটিকা বা কবিতা আবৃত্তি বা মিউজিক কোনো ব্যান্ড সে ফ্রিতে গান করতে পারে। আর এখানে একটা ছোট্ট পাড়া পার্ক করেছে, যেটা করেছে বলেই আমাদের একটু শান্তি। তো এই পার্কে এসেও এত ভিড় যে সেখানে দেখুন আপনি ধীরে ধীরে দেখলে বুঝতে পারা যাবে যে এখানেও কেউ কাউকে এক চুল জায়গা ছেড়ে দিতে রাজি নয়। এরই মাঝখানে এসাকে একটু বসিয়ে দিয়েছি। তো ও একটু দোলনাটায় দুলে নিক। ওর দোলনাটা দেখে আমারও মনে হচ্ছিলো যে বোধহয় আমি ছোটোবেলায় এই দোলনাটায় চাপতাম, নাকি আমার এখনও চাপার প্রচণ্ডই ইচ্ছা হচ্ছিলো, কিন্তু আর বোধহয় সেটা পারা যাবে না, কারণ এটা এতই ছোটো যে এটাতে মনে হয় আমি ফিট হতে পারবো না। তো এসা তো দোলনাটায় চেপে খুব আনন্দিত। তো এনাকেও আবার একটু চাপাতে হবে, নাহলে সেও আবার ওই পাশে কান্না জুড়ে দিয়েছে, কিন্তু এসা আবার নামতে রেডি নয়। আমার মা নিয়ে এসে আবার এসাকে নামিয়ে এনাকে আবার একটু চাপিয়ে দিল। এনাও আবার কিছুক্ষণ একটু দুলে নিচ্ছে। কিন্তু দোলনা এরা অ্যাকচুয়ালি এই সুইং যেটা সেটা ওরা অ্যাকচুয়ালি একটাই রেখেছে, যার ফলে একটু বাচ্চাদের প্রবলেম হচ্ছে। আর একটা বাচ্চাকে আপনাকে দেখাই, ওর মা ওই দোলনা থেকে ওকে নামিয়ে নিয়েছে বলে আমাদের দিকে কি কঠোর দৃষ্টিতে তাকাচ্ছে। বাবা বাচ্চাটা কি গম্ভীর, আর আমাকে কি ভয় দেখাচ্ছে, এত রেগে রেগে আমার দিকে তাকাচ্ছে যে আন্টি
তুমি আমাকে নামিয়ে নিলে, মানে এইটা বলার চেষ্টাও প্রবলভাবে করছে। দেখুন ওর মুখটা কী রেগে আছে আমার দিকে, আর কী রেগে রেগে আমার দিকেও তাকাচ্ছে। তো চলুন, হয়ে গেল, দোলনাতে দুজনকে নামিয়ে দিয়েছি। প্রচুর ঝামেলা করছিলো, তো দোলনা থেকে নামিয়ে এই সিসতে আবার ওদেরকে একবার চাপিয়ে দিলাম। তো সিসতে চেপে ওদের মন আর যেন কিছুতেই টিকছে না। এই সময় আমিও একটু ফটো তুলে নিলাম, একটু মুখটা হাসি হাসি মুখ করে একটু ফটো তুলে নিলাম। কার আর ভালো না লাগে ফটো তুলতে, ক্যামেরার সামনে আসতে, আমি তো আবার ব্লগার, আমার তো ভালো লাগবেই। তো এই নিয়ে ওদেরকে একটু আস্তে আস্তে দোলাচ্ছি। ওদের সেটা পছন্দ হচ্ছে না, মানে একটু জোরে জোরে দোলাটা ওদের পছন্দ। আমার একটু ভয়ই লাগছিলো যদি পড়ে যায় এই সিসটা থেকে। তো যাই হোক, এটা হয়ে গেল, এটার এই খেলনাটা ওদের হয়ে গেল মন পছন্দ। এখানেও অনেক ভিড়, কেউ কারো জায়গায় তো ছাড়তে চাইছে না। তার মাঝখানে এসে এনাকে একটুখানি দুলিয়ে আবার পরে আবার একটা যে খেলনা, এটাকে আবার কি বলে আমি জানি না, নতুন কোনো টয়েস, হেঁটে বসে একটুখানি জাস্ট নড়ছে, একটুখানি নড়ছে বলে সেটা আবার ওনাদের পছন্দ নয়। তো এই জায়গাটাতেও খুব সুন্দর খাবার দাবারও পাওয়া যাচ্ছিলো। আমরা কিছু খাওয়া দাওয়া নিইনি, শুধু জাস্ট এখানে আমরা এসেছিলাম। আর এখানে হ্যালো, তো আমরা অলমোস্ট বাড়ি এসে গেছি। দেখতেই পাচ্ছ, মুখটা দেখে বোঝাই যাচ্ছে যে কীরকম মুখ চোখের হাল। অনেকক্ষণ, এখন প্রায় 10টা বাজতে চললো। রাতে ডিনারে রুটি তরকারি নিয়ে এসেছি, এসে এবার খাওয়াবো। ওদেরকে অলমোস্ট প্রেস করে দিয়েছি, আমার প্রেস একটু বাকি আছে। তোমরা ভিডিওটা দেখো, এই ভিডিওটা আশা করি কালকের মধ্যে তোমাদের কাছে পৌঁছে যাবে। যদি ভালো লাগে ভিডিওটাকে একটা লাইক করে দিও। আমার জায়গাটা প্রচণ্ড ভালো লেগেছে, আমি যতটা পেরেছি তোমাদের সামনে তুলে ধরেছি। আর এখন তোমাদের এটাই বলতে পারি, গুড নাইট। বাইরে এত জামাকাপড় পুরো শুকাচ্ছে, এখনও এই কাজগুলোর মধ্যে কিছুই হয়নি। আমার লিপস্টিকটা পুরো একদম খারাপ হয়ে গেছে, প্রচণ্ড গরম বাইরে, আজকে হিউমিডিটি প্রচণ্ডই বেশি। তো এই জন্যে চলো আমি ভিডিওটা আজকে এখানেই শেষ করতে চলেছি। বাই বাই, গুড নাইট।